আমরা অনেকেই শখ করে পাখি পুষে থাকি এবং পৃথিবীতে প্রায় 10,000 প্রজাতির পাখি রয়েছে। তবে পাখি দেখতে যতটুকু সুন্দর, ঠিক আবার তার চেয়েও বেশি ভয়ঙ্কর হতে পারে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখির নাম কেসোয়ারি। পৃথিবীতে বসবাসরত বৃহৎ পাখিদের মধ্যে তৃতীয় এটি। কেসোয়ারি পাখির উচ্চতা সর্বোচ্চ 2 মিটার এবং সর্বোচ্চ ওজন প্রায় 60 কেজি, যা একজন মাঝারি আকারের মানুষের সমান। এত বেশি ওজন হয়েও কেসোয়ারি প্রায় 6.5 ফুট উচ্চতা পর্যন্ত লাফাতে পারে এবং ঘন্টায় দৌড়াতে পারে 31 মাইল বেগে। এরা উত্তর পূর্ব অস্ট্রেলিয়ার জঙ্গল, নিউ গিনি এবং এর সংলগ্ন কিছু দ্বীপের স্যাঁতসেঁতে রেইন ফরেস্টে পাওয়া যায়।